একদম 5 মিনিটে তৈরি হয়ে যাবে, খেতেও হবে দারুণ সুস্বাদু। চলুন এরকমই একটা টিফিন রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে কড়াইয়ে সাদা তেল দিয়ে তার মধ্যে একটু ঘি দিলাম, গোটা জিরে, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে একটু নেড়েচেড়ে দিয়ে দিলাম কয়েকটা মটরশুঁটি। অল্প পরিমাণে লবণ, হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে মটরশুঁটি ভালো করে ভেজে নিলাম। তারপরে দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু জল, ঢাকনা চাপা দিয়ে মটরশুঁটি ভালো করে সিদ্ধ করে নিলাম। মটরশুঁটি সিদ্ধ হয়ে গেলে দিয়ে দিচ্ছি কাঁচা চিড়ে। এই চিড়ে ভাজাও না, ভেজানোও না, চিড়ে দিয়ে মটরশুঁটির মধ্যে যেটুকু জল ছিল তার মধ্যেই নাড়াচাড়া করে নিলাম, তাতেই কিন্তু চিড়ে সিদ্ধ হয়ে গেল। তারপরে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে আরেকটু চিনি, ভালো করে নাড়াচাড়া করে মিলিয়ে নিলাম। এবার আর কি টিফিন বক্সটা এখন গুছিয়ে নেব। তার জন্য প্রথমে বক্সে একটা চামচ রেখে দিলাম, তারপরে চিড়ে দিয়ে মটরশুঁটির এটা পোলাও বলুন বা ভাজা বলুন যাই বলুন না কেন, এটা রেখে দিলাম বেশ কিছুটা। তারপরে দিয়ে দিলাম কয়েকটা শরবতি লেবু, আরেক পাশে দিয়ে দিলাম কয়েকটা কাজু আর কিশমিশ। 1 বোতল জলের সাথে টিফিন বক্সটা কমপ্লিট করলাম। ভালো লাগলে কিন্তু একটা কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।